সব মানুষেরই স্বপ্ন সত্যি হয় যদি সে সেই স্বপ্নটাকে ভালোবাসে। তো আগে দেখতাম দিওয়ালিতে বা অন্য কোনো অকেশানে ক্রিয়েটারদেরকে ব্র্যান্ডরা গিফট পাঠায়। আর এখন যখন আমার জন্য সেগুলো আসে না, তখন আমার ভীষণই ভাল লাগে। আর লিফোর থেকে একটা দিওয়ালি গিফট পাঠিয়েছিল, হ্যাম্পার আসলে। তো প্রথমেই ছিল একটা আন্ডার আই ক্রিম, দেন ছিল এই ফেস ওয়াশটা, আর তারপর ছিল ওই ইলুমিনেটিং ক্রিমটা। এর আগে কোনোদিনও আমি ইলুমিনেটিং ক্রিম ইউজ করিনি, তো এটা ইউজ করার জন্য আমি ভীষণই এক্সাইটেড। আর এর প্যাকেজিংটা দেখছো তো, ও মাই গড, আই জাস্ট লাভ দ্য প্যাকেজিং। আর এই সমস্ত প্রোডাক্টগুলো ছিল লাক্সারি প্রোডাক্ট। আর এর আগে কোনোদিনও আমি লাক্সারি প্রোডাক্ট ইউজ করিনি, যদিও বা এই লাক্সারি প্রোডাক্ট আমার কাছে সত্যিই বাইরে। আর তারপরে ছিল এই সিরামটা আর এর প্যাকেজিংটা, ও মাই গড, জাস্ট প্রেমে পড়ে গেছে সবগুলোর। তারপরে ছিল ওই মিগ্লো সানস্ক্রিনটা, এটার জন্য আমাকে ভিডিও বানাতে হবে। আসলে লিফ রোড একটা নতুন ব্র্যান্ড লঞ্চ করেছে, সেটা হলো মিগ্লো। তো আই জাস্ট লাভ দ্য প্রোডাক্ট।